হ্যালো বন্ধুরা, একটি বিড়ালকে মা বাচ্চাকে নিয়ে একটা জানোয়ার ধরে নিতে খাওয়ার জন্য জঙ্গলে। তারপর বিড়ালটি তার হাত থেকে বাঁচার জন্য নদীতে চাপ দেয় মা বাচ্চাকে নিয়ে। তারপর বাচ্চাটিকে নিয়ে নদীতে চাপ দেওয়ার পরে বাচ্চাটিকে হারিয়ে ফেলে, মা মারা যায়। তারপর মা বাচ্চাটাকে একটা জঙ্গলে এনিমেলে পায়। পাওয়ার পরে বাচ্চাটাকে জঙ্গলে শুকায় আগুনে চাপ দিয়ে খাওয়া দাওয়া করে, সবকিছু যত্ন করে তাকে আরামসে মানুষ করে। একদিন তার মায়ের কথা মনে করে মাকে চিৎকার করে ডাকা শুরু করে। ডাকা শুরু করার সাথে সাথে মার কঙ্কাল দেখতে পায়। তারপর সামনে এগিয়ে যায়, মার কঙ্কাল থেকে কান্নাকাটি শুরু করে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। ধন্যবাদ।